হাই গাইস, আশা করি তোমরা সকলেই ভালোই আছো। তো আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পালসার বাইক 180 সিসির ডিশ মারলে কিচকিচ করে আওয়াজ হয়, সেই ডিশটাকে আমরা ওয়াশ করে দেখাবো। তাও প্রথমে আমরা চাকা খুলে নেব, সামনের চাকা। গাইস, ফাইনালি আমরা ডিশ খুলে ফেলেছি। তা প্রথমে আমরা ডিশের বুশ বের করে ফেলবো, তো তারপর আমরা ডিশ বের করব। তা তোমরা দেখতেই পাচ্ছ ডিশে কীরকম নোংরা জমেছে। সিরিজ পেপারের মাধ্যমে আমরা ডিশ প্যাড ঘষে নেব। তো ডিশ প্যাডে নোংরা জমার জন্যই ডিশ প্যাড কিচকিচ করে। আমরা ডিশ প্যাড পরে আমরা ঘষে নেব। তো তার আগে ডিশ প্যাডের পিস্টনের নিচে ভালো করে কাপড় দেবো, কেননা মাঙ্কি প্লাস দিয়ে যখনই চাপ দেবো দাগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মাঙ্কি প্লাস যে সাহায্যে আমরা ডিশ পিস্টন নিচে নামিয়ে নেব হালকা করে চাপ দিয়ে। তোমরা দেখতে পেরেছো যে আমাদের ডিশ গ্রিস করা হয়ে গেছে। তো এবার আমরা সিরিজ পেপারের মাধ্যমে ডিশটাকে ঘষে নেব ভালো করে। অনেক নোংরা হয়েছিল, এর জন্যই ডিশ কিচকিচ করছিল। তোমরা দেখতেই পেরেছো যে আমাদের ডিশ প্যাড ঘষা হয়ে গেছে। তো এবার আমরা গাড়িতে সেট করে ফেলবো ডিশ। গাইজ, আমরা ফাইনালি ডিশ সেট করে ফেলেছি গাড়িতে। তো এবার দেখে নেবো ডিশের অয়েল। তো দুটো স্ক্রু খুলে দেখে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ডিশের অয়েল ঠিকই আছে।
তো এবার আমরা আবার সেট করে ফেলবো। তো সো গাইজ, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার ভিডিওটায় সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।